Hello guys, it's 7 a.m. and অনেকদিন পরে মোটামুটি 3 মাস পরে এরকম আর্লি মর্নিং ঘুম থেকে ওঠা হয়েছে। তো আজকে আমার ব্লগ শুরু। ব্লগিংয়ের শুরুতেই বলতে যাচ্ছি যে আজকে হচ্ছে আমি ইম্পোর্টেড ঢাকা থেকে গ্রামে যাওয়া হবে এবং সবুজের উদ্দেশ্যে। তো এর মাঝখানে যাওয়ার পথে যতটুকু বিষয় আশয় আছে দেখতেই পারবেন। তো আমার সাথে আরও 2জন ভাই আছে যারা যাবে। তো মোটামুটি ব্যাকপ্যাক হয়ে গেছে। পরবর্তী বিভিন্ন
একদম ওই যে দেখতে পারতেছেন বিল, এই বিলের টাটকা টাটকা মাছ ফ্রাই, সাথে গ্রামের ওখানে যে টাল দেখতে পারতেছেন, ওই চালে হচ্ছে শশা পুরো অর্গানিক হেলদি, এই শশার সালাদ, এবং আমরা খাচ্ছি এখন হচ্ছে মাছ ভাজা। এখানে আছে আমার কাকা কেনেডি। তো এই মোটামুটি আমার প্রথম পর্ব ঢাকা থেকে গ্রামে আসার যে জার্নিটা ছিল সেটা একটু শেয়ার করছি, পাশাপাশি গ্রামের প্রকৃতি একটু শেয়ার করলাম। তো আশা করি বেশ কিছুদিন আছি গ্রামে, তো আমাদের গ্রামের ওভারঅল ফিশিং টেকনিক, তারপর হচ্ছে পাখি মারা, বিভিন্ন ধরনের কুকিং স্টাইল, এগুলো শেয়ার করব। আমার চ্যানেলের পাশেই থাকবেন, আশা করি আপনাদেরকে ভালো এন্টারটেইনমেন্ট দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এবং পরিচ্ছন্ন থাকুন দেহ মনে। টেক কেয়ার, বাই।